আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখানে 2G বা হরিজন্টাল সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আর আশা রাখি যারা নতুন শিক্ষার্থী আছেন তাদের জন্য অনেকটাই উপকারী হবে আমার এই ভিডিওটা। আশা রাখি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি যে ড্রয়িংটা করছি এটা হলো আপনার 2G একটা পজিশনের ড্রয়িং বা জব। 2G পজিশনের জব। তো এটা আপনারা কীভাবে ওয়েল্ডিং করতে হবে এটা আমি বোঝাবো। এটার জব সেটিং করার টলারেন্স কত এটাও আমি বোঝাবো। তো আশা রাখি আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। তো আসলে আসেন আমি এখন সব কিছুই বিস্তারিত আলোচনা করি। তো 2G ওয়েল্ডিং যখন আপনারা প্লেটটা সেট করবেন বা প্লেটটা জবটা রেডি করবেন, তো আপনাদের ভ্যাবেলের ডিগ্রিটা বা অ্যাঙ্গেলটা সমান রাখতে হবে বা ইকুয়াল রাখতে হবে। এবং রুট পাশটা যখন আপনারা ওয়েল্ডিং করবেন, দেখেন আমি এখানে ড্রয়িং দিয়ে বোঝাতেছি, মানে একটু সার্কেলভাবে ওয়েল্ডিং করবেন। সার্কেল সার্কেল বলে বা গানটা বলেন বা ইলেকট্রোড বলেন, এটাকে ঘুরায় ঘুরে ওইদিকে মুভ করতে হবে। এটা হলো আমি 2G পজিশনের ওয়েল্ডিংয়ের ওয়েভিং সম্পর্কে একটু আলোচনা করলাম। তো আসেন আর একটু রুট গ্যাপ সম্পর্কে আলোচনা করি। জব রেডি করার সময় রুট গ্যাপটা আপনাকে 1 থেকে 5 mm দিতে হবে। অ্যাকচুয়ালি 2G পজিশন ওয়েল্ডিংয়ের রুট পাশটা খুব কম বের হয় বা সুন্দর হয় না। আর অন সাইডে যখন আপনারা কাজ করবেন, যেমন একটা শিপের বা শিপইয়ার্ডে যখন কাজ করবেন, যদি ব্লক এরেকশন থাকে, এরেকশন জয়েন্টগুলো ম্যাক্সিমামই 2G হয়ে থাকে। তো 2G জয়েন্টগুলা আপনার রুট পাস ওয়েল্ডিংগুলা সম্পূর্ণ ব্যাক গাউজিং থাকে, রিকোয়ারমেন্ট থাকে অনারের ব্যাক গাউজিং। আর দেখেন এই যে আমি এখানে একটা সিম্বল আঁকাইছি। তো 2G যখন ওয়েল্ডিং করবেন রুট পাসগুলো আসলেই আনইকুয়াল হয়, ইকুয়াল হয় না, বা উপরের দিকে আন্ডারকাটের মতো একটা আবরণ থাকে, যে কারণে ওনারা এগুলা অ্যাকসেপ্ট করে না। তো এই ক্ষেত্রে প্রত্যেকটা জয়েন্টকেই ব্যাক গাউজিং করতে হয়। তো যাই হোক, 2G পজিশনে যখন ওয়েল্ডিং করবেন আপনার সেম আমরা যে ভার্টিক্যালে যেমন 3টা লেয়ার দেই, রুট পাস, হট পাস আর হলো ফিনিশিং। তো এই ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে, তবে এটা কিন্তু আপনার 12 mm প্লেটের ক্ষেত্রে প্রযোজ্য। প্লেট যদি আপনার বেশি হয় তখন কিন্তু আপনার রুট পাস, হট পাস, ইনার পাস, ফিল আপ পাস, তারপরে ক্যাপিং হবে। তো যাই হোক, দেখেন আমি ড্রয়িংটা একটু ক্লিয়ার না, তো বোঝার চেষ্টা করেন। এখানে আমি উইভিং সম্পর্কে আলোচনা করছি। আপনার রুট গ্যাপ যদি আপনার একটু বেশি থাকে, আপনি ওই ক্ষেত্রে সার্কেল উইভিংটা করে আপনি ওয়েল্ডিং করতে পারেন। সার্কেল উইভিং করলে আপনার ওয়েল্ডিংয়ের রুট পাস ওয়েল্ডিংয়ের যে ইকুয়াল বিষয়টা, এটা ইকুয়াল থাকে। আর আমি কলম দিয়ে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। আর এটা হলো দ্বিতীয় নাম্বার উইভিং। আপনারা এই উইভিংয়ে ওয়েল্ডিং করতে পারেন নিচের থেকে উপরে, তবে উপরে একটু লেট করতে হবে, নিচে একটু কম লেট করতে হবে। এভাবে আপনারা আপনাদের টর্চটাকে বা গানটাকে বা ইলেকট্রোডটাকে আপনারা মুভিং করতে পারেন। আর ক্যাপিং যখন ওয়েল্ডিং করবেন, ক্যাপিংয়ের ক্ষেত্রে দেখেন, মানে ক্যাপিং বলতে আমি এখানে যে সিম্বলটা দিছি, মানে এখানে ওয়েল্ডিং শুরু করে জাস্ট কোনো মুভিং করবেন না, কোনো উইভিং করবেন না, জাস্ট শুধু গানটাকে ওই দিকে টেনে যাবেন, অ্যারোর দিকে টেনে যাবেন। এটা হলো ক্যাপিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য আসলে অ্যাকচুয়ালি। তো বিষয়টা হলো আপনারা যে উইভিংয়ে আপনাদের কাজের দক্ষতা বা কাজটাকে সুন্দর করতে পারবেন, আপনারা ওইটাকেই ফলো করবেন। কোনোটা ধরা বাঁধা কোনো নিয়ম নাই। তো এখানে আসলে আমি একটা প্লেট সেট করছি। আমি আপনাদেরকে ওয়েল্ডিংয়ের পজিশনের টলারেন্স সম্পর্কে আলোচনা করব। তো এখন যেভাবে প্লেটটা আছে এটা হলো ফ্ল্যাট বা 1G। 1G পজিশন বলতে আমরা এখন যে প্লেটটা সেট করছি এটা কিন্তু ডিগ্রি হিসেব করলে 0 ডিগ্রিতে আছে। তো এটার টলারেন্স হবে 5 ডিগ্রি। তো আপনার পজিশনের টলারেন্স 5 ডিগ্রি মাইনাস প্লাস আপনি করতে পারবেন। যেমন যে আমি জবটাকে দেখাইতেছি, যদি আপনার 5 ডিগ্রি হয় এটা হবে স্ট্যান্ডার্ড। এটা আসলেই AWS বা TWI সিসওয়েবের যারা ওয়েল্ডিং ইন্সপেক্টর আছেন তারা ভালো বুঝেন। তো দেখেন, জবটা যখন আপনারা সেট করবেন তখন আপনাদের 0 ডিগ্রিতে সেট করতে হবে ফ্ল্যাট ওয়েল্ডিংটা 1Gটা। তো আপনি বড় জোর 5 mm বা 5 ডিগ্রি, 5 mm না, 5 ডিগ্রি আপনি টলারেন্স করতে পারেন।
নিচে থাকতে পারে বা উপরে থাকতে পারে, তার বেশি হলে এটা অন্য পজিশন চলে যাবে। তো এখন আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা হলো 2G পজিশন। 2G পজিশনটা আপনাদের থাকবে হলো 90 ডিগ্রি। আমি যেভাবে ধরছি জবটা অ্যাকচুয়ালি প্লেটগুলো এইভাবেই এই পজিশনে থাকে 2G। তো 2G পজিশনের টলারেন্সও 5 ডিগ্রি, 5 ডিগ্রি। তো এখানে দেখেন আমি দেখাইতেছি হলো ভার্টিক্যাল পজিশন, মোস্টলি ভার্টিক্যাল ওয়েল্ডিংটাই বেশি করা হয়। তো দেখেন আমি জবটাকে 90 ডিগ্রি সেট করছি, এটা হলো 90 ডিগ্রি জব, একটা ভার্টিক্যাল আপ পজিশন। তো ভার্টিক্যাল আপ পজিশনের একটা টলারেন্স আছে, সেটা হলো 10 mm। আপনি আপনার জবটাকে বড় জোর 10 ডিগ্রি, 10 mm না, 10 ডিগ্রি আপনি মুভিং করতে পারেন বা কাট করতে পারেন। যদি তার বেশি আপনি কাট করেন তো ওই পজিশনটা আপনার ফ্ল্যাট পজিশন হয়ে যাবে, তখন ওটাকে ভার্টিক্যাল পজিশন বলে গণ্য করা হবে না। তো এটা হলো টলারেন্সের স্ট্যান্ডার্ড। তো টলারেন্সগুলো আপনারা যখন ওয়েল্ডিং, যারা নতুন শিক্ষার্থী আছেন, আসলে ওয়েল্ডিং সম্পর্কে ছোটোখাটো যে ধারণাগুলো এগুলো আপনাদের শিখে রাখা উচিত। আর এটা হলো 4G পজিশন। যখন আপনার একটা প্লেট 4G পজিশনে বা ওভারহেডে ব্যাবেল সেট করবেন, তখন প্লেটটা থাকতে হবে 0 ডিগ্রিতে, মানে লেভেলে 0 ডিগ্রি। এখন 4G পজিশনের টলারেন্স কিন্তু একটু বেশি। আপনার 4G পজিশনের টলারেন্স হবে 15 ডিগ্রি। 15 ডিগ্রি আপনি আপনার জবটাকে একটু কাট করতে পারবেন, তারপর আপনি ওয়েল্ডিং করতে পারবেন। তো 15 ডিগ্রি পর্যন্ত আপনার যদি জব কাট হয়, তো এক্ষেত্রে আপনি ওটাকে 4G বলে গণ্য করা হবে। যদি তার বেশি হয় তখন কিন্তু ওটা 4G-তে থাকবে না, তখন ওটা ভার্টিক্যাল পজিশন বা অন্য পজিশন হয়ে যাবে। তো যাই হোক, সবসময় আপনাদের স্ট্যান্ডার্ডগুলো ফলো করতে হবে, টলারেন্সগুলো ফলো করতে হবে। ওয়েল্ডিং কোয়ালিটি ভালো করতে গেলে আপনার স্ট্যান্ডার্ড সম্পর্কে জানতে হবে। এগুলো হলো আপনার টলারেন্স সম্পর্কে আমি বুঝাইলাম। তো এখানে দেখেন আমি টলারেন্সগুলো একটু হাতে কলমে লিখে দিয়েছিলাম। তো যদি ক্লিয়ার বুঝতে পারেন, দেখেন আমি এখানে ওয়েল্ডিংয়ের লেয়ার সম্পর্কে একটু আলোচনা করছি। তো এটা হলো আপনি প্রথমে যখন রুট পাস ওয়েল্ডিং করবেন, তারপরে যখন হট পাস করবেন। তো নতুন শিক্ষার্থীদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। যখন আপনারা হট পাস ওয়েল্ডিং করবেন, আপনার নিচের থেকে আগে টান করতে হবে, নিচের লেয়ারটা টানতে হবে, তারপরে উপরের লেয়ারটা টানতে হবে। এটা হলো 2G ওয়েল্ডিংয়ের উইভিংয়ের স্ট্যান্ডার্ড। যাই হোক, অনেকেই আমি নতুন ছাত্রদের অনেকেই দেখছি, অনেকে উপরের থেকে শুরু করে, আসলে উপরের থেকে না, নিচের থেকে আপনাদের টানতে হবে, নিচের থেকে আপনাদের লেয়ার করতে হবে 2G পজিশনের ওয়েল্ডিং। তো আমি কিছু প্র্যাকটিক্যাল ওয়েল্ডিং আপনাদের কাছে শেয়ার করব। তো এটা দেখেন, এটা হলো আমি 2G পজিশনে একটা জব সেট করছি, আর আমার জবটা সেট করা আছে টোটালি 90 ডিগ্রিতে। 90 ডিগ্রি হলো এইভাবে। আর যদি ভার্টিক্যালের সরি 2G ব্যাবেলের যদি পজিশন ডিগ্রি চিন্তা করেন, তো ওইটা আছে আসলে 0 ডিগ্রিতে ব্যাবেলটা, আর আমার প্লেটটা সেট আছে খাড়া 90 ডিগ্রিতে। তো এখানে আমি হাতে কলমে আমার যে স্টুডেন্ট আছে ওকে শেখানোর জন্য বোঝাইতেছি, একটু গ্যাপ বেশি। তো গ্যাপ বেশির কারণে আমি যতদূর দেখছি, যদি আপনি একটু রাউন্ড করে উইভিংটা করেন, তাহলে আপনার উপরের নিচে সমান ইকুয়াল থাকে। আর আপনি যদি এইভাবে উইভিং করেন, মানে উপরে নিচে করে, তো অবশ্যই কিন্তু আপনাকে উপরে একটু লেট করতে হবে, কারণ উপরে একটু লেট করলে আপনার নিচের দিকে মেটালটা অটোমেটিক নেমে আসবে। তো আপনারা রুট পাসটা দুইটা ওয়েতে ফলো করতে পারেন, ঠিক আছে, আপনার অভিরুচি। আর একটা আমি পজিশন বুঝাইতেছি, এটা যদি সিরামিক থাকে আপনাদের ব্যাকিং বা বলতে সিরামিক যদি থাকে, তখন হয়তো বা আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো আপনার প্লেটের গ্যাপ অনুযায়ী আপনারা এটা অবশ্যই ফলো করবেন, গ্যাপ বেশি কম হলে। তো আপনার যে পজিশনে বা যে উইভিং আপনার কাজ করে আপনি অভ্যস্ত থাকবেন বা নিজেকে কমফোর্টেবল মনে করবেন, ইজি মনে করবেন, আপনি ওই পজিশনটা ওয়েল্ডিং করবেন। আর দ্বিতীয় কথা, আপনার জব যখন সেট করবেন, জবের যে ভ্যাবেলটা, দুইটা ভ্যাবেল উপরে নিচে আপনি জানি ক্লিয়ারভাবে দেখতে পারেন। যদি আপনি বসে ওয়েল্ডিং করেন, তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনার বুক বরাবর বা চেস্ট বরাবর আপনি জবটাকে সেট করবেন, যাতে আপনি ইজিভাবে ক্লিয়ারভাবে পুরো ভ্যাবেলটাকে দেখতে পারেন। কারণ ওয়েল্ডিং করার কিন্তু মেন ইম্পর্টেন্ট পজিশন, আপনার পজিশন যদি সুন্দর হয়, ওয়েল্ডিং যদি ঠিক মতো দেখতে পারেন, তাহলে আপনি ওয়েল্ডিংটা করতে পারবেন খুব সহজে। দেখেন, যদি আমি আরেকটু নিচে হয়ে করি, তখন আমি পুরো ব্যাবেলটাই দেখতে পারতেছি।
আর যদি একটু উপরে থাকি আমার ব্যাবেলটা দেখতে সমস্যা হচ্ছে। আমি এখানে দেখেন ব্যাবেলটাকে গানটাকে আমি একটু হালকা মুভিং করে করে করতেছি, ওয়েল্ডিংটা করতেছি। দেখেন, তো দেখেন আমি এখানে উপরের নিচের যে উইভিংটা ওটাও দেখাইছি। তো এখানে আমি যে ভিডিওটা, এখানে ওয়েল্ডিংয়ের ভিডিওটা আছে বা উইভিং করার যে টেকনিকটা, এটা আসলে দেখানোর চেষ্টা করছি। তো আপনি দেখেন এখানে একটু ক্লিয়ার করে, একটু ভালো করে আপনার ওয়েল্ডিংয়ের যে লাইটটা আছে বা যে আলোটা আছে, আপনি ওই আলোটা ফলো করেন। দেখুন এখানে সে তার গানটাকে মুভিং করতেছে। তো সে রাউন্ড করে মুভিং করে ওয়েল্ডিং করতেছে। এখানে রুট পাস বের হচ্ছে, আর একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আর যারা 2G পজিশনে ওয়েল্ডিং করতে যাবেন বা ইচ্ছুক আছেন, তারা যাতে সহজে ওয়েল্ডিংটা করতে পারেন নিজে নিজেই। দেখেন যে গানটাকে সে মুভিং করতেছে, সার্কেল করতেছে আর কি, এটাকে বলে সার্কেল, গোল গোল করছে। তো সার্কেল করে ওয়েল্ডিং করতেছে। এখানে রুট পাস দেখেন, রুট পাস সামনে দেখে সেটা বের হয়েছে। আর এই হলো ওই রুট পাসের ওয়েল্ডিং। দেখেন মোটামুটি ইকুয়াল আছে। তো এই সার্কেলটা করলে আপনার ইকুয়াল হয় ব্যাবেলটা, ওয়েল্ডিংটা। এটা হলো রুট পাস। আমি চক দিয়ে মাইক করলাম। এখন আমরা সেকেন্ড লেয়ারটা বা হট পাসটা আপনি এভাবে টানতে হবে, নিচের দিকে, নিচের পাটটা টানতে হবে। এবং আপনার প্লেটের যে ফেস আছে, ফেস থেকে ওয়েল্ডিংয়ের ফেসটা মিনিমাম 1 থেকে 1.5 mm ডাউন রাখতে হবে। তারপরে আপনার ক্যাপিংটা সুন্দর হবে, ডাউন রাখতে হবে। এটা আমি বোঝানোর চেষ্টা করতেছি। যখন আপনার রুট পাস হট পাস করবেন, হট পাসটা অবশ্যই প্লেট থেকে 1.5 mm ডাউন থাকতে হবে। তো দেখেন এখানে ও সেকেন্ড লেয়ারটা টানছে। 2G পজিশনটা আমি এখন দেখানো যে পজিশন ওয়েল্ডিং করলো। তো ওর দেখার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। মানে এই পজিশন ওয়েল্ডিংটা করলে আপনি পুরোপুরি কমপ্লিট দেখতে পাবেন, আপনার লাইনটা সোজা হবে বা লেয়ারটা খুব সহজে আপনি টানতে পারবেন সুন্দর করে। এটা দেখেন 2 লেয়ারে মাল্টিপাস করে ওয়েল্ডিং করছে। আপনার ওয়েল্ডিং করার পজিশনটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনার দাঁড়ানোর পজিশন, বসার পজিশন, গান মুভিংয়ের পজিশন আপনার। তবে এখানে আমি যে ভিডিওটা আপনাকে দেখাইতেছি, পজিশনটা দেখেন এবং পরিষ্কার করাটাও দেখেন। কারণ আপনার 2G ওয়েল্ডিং করতে গেলে প্রত্যেকটা লেয়ারে আপনার স্লাগগুলো ওপেন করতে হবে, স্লাগ ওপেন করতে হবে, স্পাইডার থাকলে ওগুলোকে রিমুভ করতে হবে।